আসসালামু আলাইকুম সবাইকে, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং অনেক আনন্দে ঈদ কাটিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে খুব ভালো একটা ঈদ কাটিয়েছি। আর এইবারের ঈদটা আমার জন্য খুবই স্পেশাল, আমার না আমাদের জন্য খুবই স্পেশাল, কারণ আমাদের ঘরে আমাদের নতুন অতিথি মানে আমাদের আমিরা এসেছে। তো এবারের ঈদটা আমাদের জন্য আসলেই অনেক অনেক স্পেশাল। তো আপনাদের ঈদ কেমন কাটলো আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো আমি আজকে আমার ঈদের ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো সাথেই থাকুন। তো চাঁদরাতে আমি সব কিছুই আগে ডেকোরেশনের কাজগুলো গুছিয়ে নেই। তো সব কিছু সুন্দর মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, যাতে ঈদের দিন আর ঝামেলা না হয়। আর সবাই কম বেশি চাঁদরাতেই এই কাজগুলো করে থাকে আমার মনে হয়। তো আমি এখানে একটা খুবই সুন্দর একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি ঈদের জন্য, স্পেশালি ঈদ উপলক্ষে দুবাই থেকে ইম্পোর্টেড। এটা দুবাই ডিল স্পেস থেকে নেওয়া হয়েছে। তো ব্ল্যাঙ্কেটটা এত এত সুন্দর, একদম হোয়াইট গোল্ডেনের মধ্যে খুবই গ্লসি। এটা আসলে ডেকোরেশনের জন্য খুব বেটার। এটা কোনো সোফার উপরে বা বেডের উপরে এরকম করে ডেকোরেশন করে রাখলে খুবই সুন্দর লাগে। তো আমার এবং আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে জিনিসটা। তো আমার ঘর গোছানো কাজকর্ম, রাতের কাজগুলো মোটামুটি আমি করে নিয়েছি। আসলে বাবুকে নিয়ে একটু মানে লেট হয়ে যায় কাজ করতে। তো ঈদের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, 8:30 বাজে উঠে। তো আগে টেবিলের খাবার দাবারগুলো, নাস্তার আইটেমগুলো গুছিয়ে নিচ্ছিলাম সবার আগে। তো এখানে ক্রিসেন্ট ডিশটার মধ্যে আমি কিছু কালারফুল মিষ্টি আর ছোট ছোট বেবি সুইটগুলো এখানে ডেকোরেশন করে রেখেছি। আর এখানে চটপটির মশলা রেখে দিয়েছি, কারণ আমাদের ঘরে আমার মানে ঈদের দিন মানেই সকালে চটপটি খেতেই হবে। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো এটা আমি প্রতি বছরই আমার ঘরে করা হয়। বাচ্চারা খায় না, ওর আব্বু খুব পছন্দ করে। আর আমার আব্বা আসলেও খায়, সবাই মোটামুটি চটপটিটা খুব পছন্দ করে, তাই এটা করে নেওয়া। তো এইগুলো কাজগুলো করে নিচ্ছি সকাল সকাল। আসলে এই খাবারটা আমাদের সবারই কম বেশি খুবই পছন্দের। আর ঘরে তৈরি করে নিলে তো মানে এটার কোনো কথাই নেই। আর এখানে বাচ্চাদের জন্য হটডগ করে নিয়েছি। হটডগের মধ্যে এখানে সস ইউজ করা হয়নি। অনেকে হয়তো ভাবতে পারে এটা আবার কেমন হটডগ, কিন্তু ওরা একদমই সস পছন্দ করে না আমার বাচ্চারা। তাই আমি এখানে সিপির সসেজ দিয়ে এই জাস্ট নর্মালি আমি এখানে হটডগটা তৈরি করেছি। আর এখানে নাগেটস, একদম রেডি যেই নাগেটসগুলো পাওয়া যায় সেই নাগেটসগুলো আমি ভেজে নিয়েছি। ওরা আসলে চটপটি পছন্দ করে না, তেমন একটা খায় না, তাই ওদের জন্য স্পেশালি করে নেওয়া। তো এই তো আমার সকালের নাস্তার আইটেমগুলো গোছানো হয়ে গিয়েছে। এই ঈদে সবচেয়ে আনন্দদায়ক আমার জন্য যেটা, সেটা হচ্ছে সকালবেলা একদম নামাজের পরপরই এত সুন্দর বৃষ্টি এসেছে যে আসলে বলার বাইরে, মানে খুবই ভালো লাগছিল ওয়েদারটা। আর বৃষ্টি তো আমার ভীষণ পছন্দের, আর তাও যদি হয় ঈদের দিন তাহলে তো কোনো কথাই নাই। মানে কাজ করছিলাম আর এত শান্তি লাগছিল, বাইরের এত ঠান্ডা বাতাস আসছিল, মানে খুবই ভালো লাগছিল আসলে। কোনো মানে ক্লান্তি কাজ করছিল না, যে ক্লান্তি আসছে এরকম গরম লাগছে, হয়তো গরম থাকলে কাজ করতে খুব কষ্ট হতো। তো বৃষ্টিটা আসলে আমার জন্য আসলে খুবই মজার। তো সবাই আসলে সকালবেলা ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে যায় ঈদের দিন। তো ওরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেল, একদম নতুন ড্রেস পরে সব রেডি। আর এই সুন্দর মুহূর্তটা আমি ভিডিওতে ধারণ করতে চাচ্ছিলাম। ওর আব্বু জানে না আমি হঠাৎ করে ভিডিওটা ওর কাছে নিয়ে নিয়েছি, ভাবলাম যে থাকুক এটা। তো দেখেন ওয়েদারটা এত সুন্দর, একদম মেঘলা মেঘলা মেঘলা, আকাশটা একদম ডার্ক হয়ে আছে। আমার এই ওয়েদারটা ভীষণ পছন্দ। যারা বাসা থেকে বের হবে না তাদের জন্য খুবই পারফেক্ট একটা ঈদ মনে হয় আজকে। ঈদ মুবারক, ঈদ মুবারক। তো
তো আজকে আমি আপনাদের সাথে ঈদ স্পেশাল একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, মাটন লেগ রোস্ট। এটা আগেও আমি করেছিলাম, একটা দাওয়াত ব্লগে ছিল, তো তখন আমি রেসিপিটা শেয়ার করিনি। তো ভাবলাম যে আজকে ঈদ উপলক্ষে একটা স্পেশাল রেসিপি হয়ে যাক এই ব্লগে। তো এখানে 1.5 কেজি ওজনের একটা খাসির রান আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর সেটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে তারপর টিস্যু দিয়ে এটার গায়ের উপরের পানিগুলো ভালো করে মুছে নিয়ে তারপর এটা একটা ছুরি দিয়ে এভাবে করে মাংসগুলো লম্বা লম্বা করে একটু কেটে নিতে হবে, যেন আমরা মশলা দিয়ে যখন ম্যারিনেশন করব তখন এটার ভিতরে যেন সুন্দর মতো মশলাগুলো যায়, আর তাতে টেস্টটাও ভালো আসবে এবং মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো মাংসটা প্রসেসিং করার পর আমি এখানে লবণ পরিমাণ মতো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে একদম কাটা জায়গাগুলোর মধ্যে লবণ আর গোলমরিচগুলো ভালো মতো এভাবে করে মেখে দিয়ে রাখতে হবে। এই রেসিপিটা আসলে আমি অনেক বছর আগে, আমি প্রায় আমার বিয়ের 2-3 বছর পর হবে, তখন আমি নকশাতে আমরা যখন পেপার রাখতাম, তো তখন নিউজ পেপারে নকশার মধ্যে দিয়েছিল এই রেসিপিটা আমার কাছে ভালো লেগেছে, মনে হলো যে খুব টেস্টি হবে, তো সেইভাবে করেই আমি করেছিলাম। তো খুবই মজার রেসিপিটা। তারপর থেকে আমি মানে এটা প্রায় সময় আমি এটা বানাই আমার বাসার মধ্যে, তো খুবই মজার হয়। আপনারা রেসিপিটা ফলো করে বাসায় কোনো গেস্ট আসলে বা নিজেদের জন্য আপনারা করে নিতে পারেন, একদম খুবই মজার একটা টেস্ট পাবেন। তো রোস্টের মধ্যে যে বাটা মশলার উপকরণগুলো সেগুলো আমি একটু দেখে নিচ্ছি। এখানে পোস্তদানা 100 গ্রামের মতো, আর 10-15টার মতো এলাচ, আর এখানে জয়ত্রী আছে 7-8টার মতো, আর পেস্তা বাদাম এইটুকু পরিমাণ, কাঠবাদাম, এগুলো একসাথে নিয়ে বেটে নিতে হবে। আর এখানে মেখে রাখা সেই রোস্টটা আমি ভেজে নিচ্ছি তেলে। তো তেলে ভাজার সময় আমার রোস্টটা আমি উল্টোতে গিয়ে আমার হাতের মধ্যে একদম গরম তেল পড়েছে, তো তাই আমি সেই রোস্টটা আমি ওইভাবে করে ভিডিও করতে পারিনি, তারপরের ভিডিওটাই আমি করেছি। তো তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি তেলের মধ্যে নিয়ে তো তারপর পেঁয়াজটা ভেজে তারপর সেই বাটা মশলাটা দিয়ে দিতে হবে। আর এখানে 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর স্বাদমতো লবণ, আর হচ্ছে এখানে এখানে লাল মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো 1 টেবিল চামচের মতো। মরিচ গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। তো ভালো মতো এটা মিক্সড করে নিতে হবে। আসলে রান্না বান্না করতে গেলে অনেক সময় অনেক কিছুই হয়, হাত পুড়ে যায়, তেলে ছিটা পড়ে হাতের মধ্যে, তো আসলে অনেক সময় এই অ্যাক্সিডেন্টগুলো হয়েই যায়। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে প্রাণ হট টমেটো সসটা দেওয়া হয়েছে, আর টক দই দিয়ে দিয়েছি, ফ্রিজে থেকে বের করতে মনে ছিল না, তো ফ্রোজেনটাই দিয়েছি। তারপর আমি এর মধ্যে রানটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকে দিব। এটা খুবই স্লোলি কুকড করতে হবে, একদম কম আঁচে দিয়ে 1.5 ঘন্টা 2 ঘন্টা যতটুকু সময় লাগে বুঝে বুঝে ওইভাবে করে কুকড করতে হবে। আর এখানে দিয়ে দিয়েছি আলু বোখারা, আর 10টা কিসপিসের মতো, 8-10টার মতো আলু বোখারা দিলেই হবে। আর এই হচ্ছে আমার প্রিন্সেসের একদম ফার্স্ট ঈদের ড্রেস। এত সুন্দর হয়েছে ড্রেসটা বানানো, আমি আসলে ডিজাইনটা আমি দিয়েছি, তো টেলরকে দিয়ে আমি এভাবে করে নিয়েছি আমার আইডিয়াতে। খুবই সুন্দর হয়েছে, একদম লং গাউন স্টাইলের। তো একদম নিউবর্ন থেকে 5-6 মাসের বেবিদের জন্যই এটা সুইটেবল। তারপর যখন আস্তে আস্তে হাঁটা শিখবে তখন এটা আসলে তখন প্রযোজ্য না। আর ওর জন্য টারবান হেডব্যান্ড নিয়েছিলাম, তো সাদা, আগে থেকেই সাদা নিয়েছি, তো এটা একটু অফ টাইপের কালার, তো এর জন্য ভাবলাম যে ওইটা দিই। আর এখানে একটা শু টাইপ, শক্স টাইপের একটা শু আছে, অফ হোয়াইট, একটু বেশি অফ হোয়াইট, এটা খুব হোয়াইটটা খুঁজেছিলাম পাইনি, তো এটা ক্রিম টাইপের অফ হোয়াইট, তো এজন্য
এটা আসলে এটা পরাবো কিনা চিন্তা করছি, কারণ ওর তো পাটা সব ঢাকাই থাকবে, জুতো দিয়ে আসলে কাজটা কি, তারপর নিয়ে রাখলাম যে যদি লাগে এজন্য। তো এই ছিল আমার আমিরার ফার্স্ট ঈদের ড্রেস। তো সকাল সকাল বাবুকে গোসল করিয়ে ওকে ফ্রেশ করে দিচ্ছি আর একদম রেডি করে ফেলছি। ও ঘুমিয়ে থাকলে তখনও কিছু ছবি তুলবো আর সবাই মিলে একসাথে ওর সাথে তুলবো। তো মাশাল্লাহ সবাই প্লিজ ওকে মাশাল্লাহ বলতে ভুলবেন না। আমার মেয়েটাকে আসলে এত সুন্দর লাগছে ড্রেসটাতে, বলার মতো না। আর এই ড্রেসটা আমি গত ঈদে নিয়েছিলাম, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন। তো এই ড্রেসটা আর পরাই হয়নি, তারপর তো আমি প্রেগনেন্টই হয়ে গেলাম, তো অসুস্থ ছিলাম। তো তারপর এই নেক্সট ঈদে হয়তো আমি আমার মেয়েকে নিয়ে ড্রেসটা পরছি, ওর ড্রেসের সাথে ম্যাচিং হয়। তো ভাবলাম যে যেহেতু একদমই পরা হয়নি, রেখেই দিয়েছি আলমারিতে, তো এটাই এটাই পরি। তো এই তো বাবু ঘুমাচ্ছে আর ওর বাবা ওর পাশে মেয়েকে দেখছে, একটু ছবিও তুলছিলাম সাথে ওর সাথে। আর আমিও রেডি হয়ে গিয়েছি। আহিয়াদ, এই যে আহিয়াদ, ঈদ মোবারক। আচ্ছা আসো, শিউলিকে খুঁজি, আসো শিউলিকে খুঁজি, আসো। আচ্ছা থাকো, না লজ্জা পাই। আসো, আহিয়াদকে তো সুন্দর লাগছে। এটা কোনো কথা হইলো? বাবা রে, এটা কোনো কথা বললা? হ্যাঁ, দেখি আমি শুনি। দাঁত উপরে কেটে গেছে। ঈদ মোবারক, ঈদ মোবারক। হিন্দি সুন্দর লাগতেছে, ফাইন লোক। এই চাচি কই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চাচি চাচি আসবে পরে। পরে? এই হচ্ছে ইয়াতে। তো আমার কাজিন চলে আসছে, ওরা দুপুরে লাঞ্চ করবে আমাদের সাথে। আমরাও কেউ খাওয়া দাওয়া এখনও শুরু করিনি। তো সব কিছু রেডি করছি টেবিলে সার্ভের জন্য। এখানে রোস্ট করে রেখেছিলাম, তো এই চিকেন রোস্টটা গরম করে নিচ্ছি। আর এদিকে চিকেন ললিপপ ম্যারিনেশন করে রেখেছিলাম আগে, তো এটা কর্নফ্লাওয়ার আর ডিম একটা দিয়ে মেখে এখানে ভেজে নিয়েছি। আর এখানে সাসলিক ভাজা হচ্ছে। স্টার প্লাসের গৃহিণী, স্টার প্লাসের বহু সাজ ধরে। তো এই ছিল আমার ঈদের রান্নাবান্না। খাসির রোস্টটা ছিল, চিকেন ললিপপ ছিল, জালি কাবাব ছিল, সাসলিক ছিল, আর পোলাও করেছি, চিকেন রোস্ট করেছি। আর কোনো কিছু করতে পারিনি, অনেক কিছুই ম্যারিনেশন করা ছিল, বাট সময় বের করতেও পারিনি। নিজেও রেডি হয়েছি বা ছবি তুলেছি বাবুর সাথে, সব মিলিয়ে আসলে আর কোনো খাবার টেবিলে দিতে পারিনি। থ্যাংক ইউ বলো মামিকে। তুমিও নাও, বুঝি নাও। এই যে মামি দিচ্ছে, মামি মামি আল্লাহ নিচ্ছে না, ও নিবে না। আমি দেবো, দাও ধরো। দিচ্ছে না, দাও তো। আমি মশলা ফ্যাক্টরি করতেছি, এগুলো ভিডিও করতেছি। কেন? এই যে মশা না মাছি। আজকে ইয়েটা ফাহিম খাবে, খাসির পুরা। হিমি পারবে না, আর হিমি খেলে মোটা হয়ে যাবে।
আপনার আইডিয়া বুঝে না যদি আপনি এরকম শেয়ার করে আমি তো কালকে দেখে হা করে রয়েছে যে এটা কি আমিরের ড্রেস। তো ভিউয়ার্স, আমার ঈদ ব্লগটি আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অনেক আনন্দে থাকবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার মন থেকে আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। 2, 3 লামিয়াল থ্যাংক ইউ বলে না কেউ। এই যে দিছি এই যে নেন দেন ধরে না এই যে আহি তোমারটা নাও এখন খুশি, এখন ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক